আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা একটা ধামাকা একটা অফার দিব, যে অফার হচ্ছে যারা মার্সেল ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন একেবারে খুবই রিজনেবল প্রাইসে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু একটা মার্সেল ফ্রিজের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে একদম কম প্রাইসে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং মার্সেলের প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা অফিসিয়ালিভাবে কিন্তু অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সেই সাথে একটা দামাকা একটা ডিসকাউন্ট কিন্তু আসলে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের, যারা হচ্ছে মার্সেলের 312 লিটার হ্যান্ডেল কাটার ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন একটা ফুলের ভিতরে, তারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের। আর এটা প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা, এটা হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে 12 ইয়ার্স অর্থাৎ 12 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটার প্রোডাক্ট ইনফরমেশন হচ্ছে এটার মডেল হচ্ছে MFEC1B GDEL। আর GDEL হচ্ছে এরকম হ্যান্ডেল কাটা ডিজাইন কোয়ালিটি থাকবে, যেটা হচ্ছে হ্যান্ডেল কাটা ডিজাইন কোয়ালিটি একেবারে ফ্রেমলেস। আর পাশাপাশি এটার মডেল C1B GDEL। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 312 লিটার, নেট ভলিউম হচ্ছে 290। এটার সিফটি হচ্ছে 17 সিফটি, পাশাপাশি হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন আপনাদেরকে ইউজ করতে হবে না, পাশাপাশি হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট। তো ভিউয়ার্স, যারা হচ্ছে মূলত বড় ফ্যামিলি এবং যারা হচ্ছে একটু ডিপ এবং নর্মাল, যারা 50-50 ক্যাপাসিটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে একদম কম দামে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অর্থাৎ মার্সেল ফ্রিজের উপর কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে। যারা হচ্ছে মার্সেল ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপের সেকশন পেয়ে যাচ্ছেন এবং নিচে সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের সেকশন, অর্থাৎ প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে বিগ ক্যাপাসিটির জায়গা যারা চাচ্ছেন, অর্থাৎ বিগ ক্যাপাসিটি ডিপ যারা চাচ্ছেন, এবং কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে ডিপ এবং নর্মাল সেকশনে কিন্তু আসলে পকেট সেকশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দুইটা সেকশনে কিন্তু আসলে চেম্বার পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ডিপ এবং নর্মাল সেকশনে চেম্বার যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 46,690 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 38,490 টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। মার্সেল ব্র্যান্ডের 38,490 টাকা দিয়ে আপনারা 312 লিটারের GDEL মডেলের প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর তো পাশাপাশি হচ্ছে মার্সেল ফ্রিজে কিন্তু আসলে সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্ট চলতেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।